আনাম মোটো আর্টসে আজকে আপনাদের দুইটা গ্লাভসের সাথে পরিচয় করাবো। একটা হচ্ছে কাটা যেটা হাফ, আর একটা হচ্ছে ফুল। দুইটা গ্লাভস আপনারা পরে কোনটা পরে কেমন কমফোর্ট, বিভিন্ন ধরনের মানুষ আপনারা যারা লং রাইড করেন তাদের জন্য তো হাফেরও প্রয়োজন হয়, অনেকের আবার ফুলই প্রয়োজন হয়। যারা ফুল সেফটি নিয়ে চলাফেরা করেন তাদের জন্য আমি দুইটা গ্লাভসের সাথে আজকে পরিচয় করাই দেবো। তো চলেন তাহলে দেখি দুইটা গ্লাভসে কি কি আছে আর কি কি ফিচার আছে, তারা আপনার কি কি সুবিধা আপনারা এই দুইটা গ্লাভস থেকে পাবেন আর কেন বা নেবেন আপনারা এই দুইটা গ্লাভসের সম্বন্ধে আমি ডিটেইলস বলতেছি। চলেন এখন আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হাফ স্লিভ গ্লাভস যেগুলো আছে। হাফ গ্লাভসগুলো কারা ইউজ করে? যাদের খুবই আনকমফোর্টেবল লাগে ফুল গ্লাভস ইউজ করতে, বা অনেকে চায় যে আমার আঙ্গুলগুলো যদি একটু ফ্রি থাকতো, ভিতরে অনেক সুইটিং হয়, তারা হাফ গ্লাভসগুলো বেশি ইউজ করে। তা আমি নর্মাল রেঞ্জের ভিতরে হাফ গ্লাভস নিয়ে আসছি, কারণ আমি নিজে ফুল প্রোটেক্টিভ গিয়ার ইউজ করি। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে হাফ গ্লাভস খুব কম মানুষ ইউজ করে। তারপরও আমি নিয়ে আসছি KTM এর দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক রেড একটা, আর একটা হচ্ছে ব্ল্যাক গ্রে। আর ট্যাকটিক্যাল যে ফরম্যাটটা আপনাদেরকে দেখালাম, ট্যাকটিক্যাল গ্লাভস ফুল ফেস যেটা, এটা হচ্ছে হাফ স্লিভের, এটা হচ্ছে হাফ ট্যাকটিক্যাল গ্লাভসের। এটাও খুবই কমফোর্টেবল, পরে আপনারা সারা দিন থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং এটা মনে হবে না হাতে কিছু আছে। এটা পরে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। দ্যাটস ইট। এখানে কিছু গ্লাভস আছে আজকে দেখেন, এটা KTM এর গ্লাভস। এটা আপনারা ফুল যে গ্লাভসগুলো এটা আপনারা নিতে পারেন। এটাই বিভিন্ন ধরনের আপনাদের হাতে নিলে যে অনেক সময় বাইক চালাইতে অনেকের পেইন ফিল হয়, এগুলা হবে না। এটা হাতে নিলে আপনাদের ওই জিনিসগুলো থেকে রেহাই পাবেন। তাছাড়া আরও কিছু গ্লাভস এখানে আছে, এগুলো দেখতে পারেন। এগুলো ইউজ করে আপনারা অনেক মজা পাবেন। যারা বিশেষ করে লং রাইড করেন তাদের জন্য এই সেফটিগুলো অনেক প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন। আর এগুলো ছাড়াও অনেক কাটা কিছু যে এইগুলো আপনারা ইউজ করেন, কাটা যে গ্লাভসগুলো ইউজ করেন, ওগুলো আপনারা চাইলে নিতে পারেন। সেগুলো আমাদের আছে, এটার পরে আমরা ওটা দেখাচ্ছি। এগুলো যে কালেকশনগুলো আছে এগুলো অনেক ভালো। আর এটার বিশেষ কিছু দুইটার সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা মোবাইলও ব্যবহার করতে পারবেন। এটাই হাতে নিয়ে আপনারা মোবাইল টাচ করলেও মোবাইলে কাজ করবে, কারণ এখানে কিছু লেদার ইউজ করা হয়েছে যেটা মোবাইলে সাপোর্ট নেয়, এই ধরনের কিছু লেদাররা ইউজ করছে। সেহেতু এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, অবশ্যই আপনারা এগুলো নিয়ে স্যাটিসফাই হবেন। আর মার্কেট, আমি এটা বারবার বলছি যে মার্কেটের যে প্রাইসটা, এই প্রাইস থেকে অবশ্যই আপনারা এখানে কমে পাবেন, ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন। আর দেখে শুনে তো কিনতেই পারতেছেন, এটা তো বুঝতে পারছেন, তো অবশ্যই এখানে আসবেন। এগুলো কিনতে হইলে যদি কেনার ইচ্ছা মন মানসিকতা থেকে থাকে কারোর, অবশ্যই আমাদের এখানে একবার এসে গেলেও ঘুরে যাবেন। যেটা আপনি কম্পেয়ার করতে চাইলেও অবশ্যই কম্পেয়ার করে দেখতে পারেন যে আপনার মার্কেট প্রাইস থেকে কম নিচ্ছি কি বেশি নিচ্ছে, এটা দেখলেও আপনারা দেখে নিতে পারেন। এই জন্য আপনারা অবশ্যই আসবেন এবং দেখে শুনে আশা করি স্যাটিসফাই হবেন আমাদের প্রাইসগুলো দেখে, আর অবশ্যই আমাদের থেকে কেনার চেষ্টা করবেন।